নদীর জল ছিল না, কূল ছিল না, ছিল শুধু ঢেউ, আমার একটা নদী ছিল জানল না তো কেউ। এই গানটা শুনলে আমাদের সবার প্রথমে যার কথা আমাদের মাথায় চলে আসে, হ্যাঁ প্রিয় দর্শক ঠিকই ধরেছেন, পুরো সময় জুড়ে আজকে আমাদের সাথে গান এবং আড্ডায় মেতে উঠবেন পথিক নবী, আপনার আমার সকলের পথিক নবী, এবং সাথে আছি আমি বৃষ্টি। এবং অতিথির সাথে কথা বলতে চাইলে স্ক্রলে দেখানো নাম্বারটিতে ঝটপট করে ফোন করে ফেলতে হবে। চলুন প্রিয় দর্শক, চলে যাওয়া যাক আমাদের পথিক নবীর কাছে। হ্যালো ভাইয়া, কেমন আছেন? এই তো বৃষ্টি, ফার্স্ট ক্লাস। যাক, ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে আমাদের অনুষ্ঠানে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। থ্যাংক ইউ ভেরি মাচ। তো আমরা আসলে অনেকক্ষণ কথা বলে ফেললাম, তো আমরা একটি গান দিয়ে শুরু করে ফেলি অনুষ্ঠান। কই, আমরা তো কোনো কথাই বলিনি। আমি কথা বলেছি, তুমি আমি তো কোনো কথা বলিনি। আচ্ছা, বলবো সামনে গানের ফাঁকে ফাঁকে। হ্যাঁ বলবো, আমরা একটা গান দিয়ে অনুষ্ঠানটি শুরু করি, তারপর আবার আড্ডা করব। আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট গানটা আসলে ভালোবাসা দিয়ে শুরু করা উচিত। মনটা খুব ভালো তো আজকে, কালকে থেকে মন ভালো, আমারও ভালো, আপনারও। বৃক্ষ, ওকে। এই মুহূর্তে পৃথিবীর যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলের জন্য আমাদের শুভকামনা রইল। আমার ব্যান্ড সাধারণ এখানে উপস্থিত, কেনেডি, সেলিম ভাই, শুভ, শান্ত, পলক, সাদেক ভাই, আর আমি অধম। আসতাম কিন্তু আপনি শুরুতেই কমপ্লিট করে ফেললেন, একটু একটু মানে আমার আমার ব্যান্ডের প্রতি আমার কৃতজ্ঞতাটা অবশ্যই শুরুতেই জানানো উচিত, কারণ অফকোর্স মানে তারা ছাড়া আসলে একটা সিঙ্গার কখনো পরিপূর্ণ হয়ে উঠতে পারে না। আমি আমি মানে আমি এখানে অনলি বিকজ অফ মাই ব্যান্ড। ব্যান্ড, থ্যাংক ইউ ভেরি মাচ। আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, জীবনে একটা উত্তাল সময় ছিল যখন মনে হয়েছিল সারা পৃথিবীকে দুহাতে জড়িয়ে ধরতে পারবো, বুকের মধ্যে ধারণ করতে পারবো, উজাড় হতে পারবো পৃথিবীর জন্য। জীবনে সবারই এমন সময় আসে, আমারও এসেছে, আপনাদেরও আসবে যাদের আসে। এরকম একটি সময়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহিমিয়ান গায়ক ছিলাম, বহিরাগত এবং বহিমিয়ান, আমাদের একটা আড্ডা ছিল। সেই আড্ডায় বিপ্লব চক্রবর্তী নতুন গান লিখতেন, সুর করতেন এবং আমাদেরকে সন্ধ্যার সময় শোনাইতেন। জাহিদ ভাই, আমাদের জাহিদ ভাই, তিনি গান লিখতেন। তোফায়েল তুহিন, আমাদের বড় ভাই, আমার গুরু তোফায়েল তুহিন, তিনি লিখতেন। সন্ধ্যার সময় আড্ডায় নতুন নতুন গান হতো, সে সময়ের একটি গান, জাহিদ ভাইয়ের লিখে একটি গান আজকে এই অনুষ্ঠানের শুরুতে আপনাদের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, ওরে বৃক্ষ যা মোহন আঘাত দিলে দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অহন, বাগানের ফুল কাইন্দা মরে একবারও ফিরে চাইলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল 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 না। আহারে মৌমাছি যেমন ফুলের মধু জমায়
বাসার মধু তেমন জমাইছি বুকে, মৌমাছি যেমন ফুলের মধু জমায় মধু চাকে, ভালোবাসার মধু তেমন জমাইছি বুকে, বুকের সে জায়গাটা দিলাম সেই মধু তুই লইলি না আমার মধুতে, বন্ধু ভেজাল ছিল না আমার মধুতে, বন্ধু ভেজাল ছিল না, ডালিম যেমন বুক ফাটাইয়া দেখাই রে অন্তর, তেমন করে বুক চিরিয়া গান বাঁধিলাম তোর, ডালিম যেমন বুক ফাটাইয়া দেখাই রে অন্তর, তেমন করে বুক চিরিয়া গান বাঁধিলাম তোর, সবারই গান শুনলি বন্ধু আমার গান তো শুনলি না, আমার সুরেতে কোনো দুঃখ ছিল না, আমার সুরেতে কোনো দুঃখ ছিল না, ভালোবাসা মুন্ডা ভালোবাসা মুন্ডা দিলাম সেই মন তুই লইলি না, ভালোবাসা ভালোবাসা মুন্ডা দিলাম সেই মন তুই লইলি না, আমার ভালোবাসাতে ফাঁকি ছিল না, আমার ভালোবাসাতে ফাঁকি ছিল না, আমার ভালোবাসাতে ফাঁকি ছিল না, আমার সুরেতে কোনো দুঃখ ছিল না, আমার সুরেতে কোনো দুঃখ ছিল না, আমার মধুতে বন্ধু ভেজাল ছিল না, আমার মধুতে বন্ধু ভেজাল ছিল না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না, সুরেতে কোনো দুঃখ ছিল না। ওরে বৃক্ষ যা মহান আঘাত দিলে দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অহর, ধন্যবাদ সবাইকে। আচ্ছা আমি সব কথা পরে বলি, একটা ফোন কল আছে আমি নিয়ে